हेलो फ्रेंड्स, वेलकम बैक टू आवर चैनल बेंगली ब्लॉग और मौमिता। तुम्हारा सबा कैमन आशा करी तुम्हारा सबा खूब भलो आचो। तो आज के हे तुम्हारा सबा जानो सैटारडे। तो जैक विषय हे घुमे ब्रेक हो गए जानो। तो एक बार हजबैंड आसलो 3:40 नागाद, मैं फार्स्ट ट्रेने चले आसलो, गेट खुलल, मयलार दादा आसलो, गेट खुलल, तारपरे बस घूमते उठलम, देरी हो गए। तारपरे उठे मैं अनेक काज करेछी, बाँधाकपिर तरकारी, बाँधाकपी ना सरि बेगुन भाजा, रुटी बनालम, धोकार डालनाटा करब, धोकाटा बनिए रेखे दिएछी, डाल सिद्ध करे रेखे दिएछी आम दिए, मटर डाल, बस आबार अनेक किछु रान्ना बान्ना आछे। तो जाइ होक, आमार गल्प बाद दाओ। एई देखो, आमी नेल पालिश पड़े नियेछी। आमी तोमादेर बोलेछिलाम जे आगे सप्ताह नेल पालिश पड़ब, हयनि हयनि, एत काजेर चाप। तो जाइ होक, कल के भेजे हमें भिडियो बनाते बसब ना टुकलि, जतक्षण ना नेल पालिश ना पड़ब। टुकलि के ना बामन नेल पालिश एने दे, क्यों एने दे बोल तो? यहाँ हे तुम्हारे इयर कम्पानी नेल पालिश, जैक मैंने की कम्पानी की कम्पानी गाला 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 मन पड़े। तो जैक हमार गल्प हो गल। एबारे टुकलि क्योंकि कल के ब्लग दे, ठीक है, टुकलि देर वे एक समस्या हो गए, झड़फड़ उठे से कारण ब्लग दीते ही कारण समस्या हो गए। तीनटे ब्लग के कम्बाइंड कर वक्तव्य रखब। तो प्रथम जी वक्तव्य रखी से गए कल के ओ कारण एक वीडियो अलरेडी करा चिलो टुकली के लिए, हाँ साहित्य और कि साहित्य चर्चा। तो तुम्हारे सामने पेश कर आज के हम एकदम कारेंट कारेंट छाड़ब, कारेंट कारेंट, हाँ तो कारेंट कारेंट छाड़ते चले। प्रथम बोली गत पशुदिन आमरा की देखल, गत पशुदिन सकाल बेला प्राकृतिक दृश्यता अवश्य प्राकृतिक दृश्य ना रान्नाघर दिए शुरू कर, जत दूर हमार मन पड़े रान्नाघरटा दिए शुरू कर लो, चा ठा बनालो, तारपरे आमादेर बनानो देखाल उइप्पी। तो उइप्पी बनालो दो पैकेट आलू ठालू डिम दिए, हाँ आर बोलो जो तुम्हारा ये खे देखो, ये तो खाई चाउमिन मैगी तो ये खाई, ओ जस्ट ससटा दिए कड़ाइर ऊपर, तपर दूजने मिले उइप्पी खेल बेस भलो कथा। तारपरे कि करलो, तारपरे आमादे रोमांटिक बामन, रोमांटिक बामन बाँधाकपि खेते चेयेछे। तो बाँधाकपिर घंटा ना कि टुकली दारुण बना। तो जाइ होक, बाँधाकपिर घंट फंड बनिए निल घी फी दिए बेश भालो कथा। तारपरे कि बनालो डिमेर भापा, डिमटाके आर कि माने कि बोलो फेटिए मसला फसला दिए इडलिर मतन करलो, करे ओटा झोलेर मध्ये दिए दिल। तो टुकली तोमाके आमि एकटा कथा बोली, सेइ कथाटा होच्छे रान्ना जखन करबे तखन होच्छे गरम जल दिए झोलटा बनानोर चेष्टा करबे, ताहले झोलटा आरो बेशी टेस्ट होबे। তুমি 600 টাকা 700 টাকা দিয়ে ওই একটা কিনে নেবে গরম জলে, মানে ওই যে ইলেকট্রিক কেটল টাইপের, খুব ভালো হবে, তোমার রান্নাঘরে জায়গাও আছে, কোনো সমস্যা নেই। তুমি ওই যে কাঁচা কাঁচা মিক্সি ধোয়া জল দাও না, ওইটা দিয়ে কিন্তু টেস্ট আসবে না, ঠিক আছে, যদি তোমার কালার ভালো আসুক, স্বাদ বেস্বাদ হয়ে যাবে। তো যেটা বলছিলাম আর কি, তারপরে হচ্ছে ওই যে ডিমের ভাপাটা তুমি যে ওই যে বানালে, মানে ও তো আসতে গন্ধ বেরোবে। একবার আমি ডিমের ভাপা বানিয়েছিলাম বন্ধুরা, ঠিক আছে, মশলা ফসলা দিয়েছিলাম টুকলির মতো, অত মশলা ফসলা দিইনি বাট মশলা দিয়েছিলাম, দিয়ে ডিমের ভাপা পানিরের মতন বানিয়ে কেটে কেটে তেলের মধ্যে ভেজে মানে একটা কারি বানিয়েছি, তাও খেতে ভালো হয়নি, বুঝতে পারছো তো? তো যেটা বলছিলাম আর কি, ওই যে কাঁচা ওই ডিমের ভাপাটা যে দিয়ে দিলে ওই ঝোলের মধ্যে, ও তো আসতে গন্ধতে মানে ছাড়বে, কেউ খেতেও পারবে না। তারপরে কি করলে, এইটা খাওয়া দাওয়া দিয়ে শেষ হয়ে গেল, আমরা কিন্তু আর বিকালের ব্লগটা পাইনি। এবার কারেন্ট যে ব্লগটা পেয়েছি সেটা হচ্ছে কালকে, কালকে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলায় কি দেখলাম, স্যান্ডউইচ, একদম ভালো কথা। স্যান্ডউইচ এমন একটা জিনিস, মানে এটা আমিও ঘরে করে থাকি, যেদিন ব্রেকফাস্ট বানাতে ইচ্ছা করে না সেদিন আমি ব্রেড কিনে আনি। তো ব্রেড, ডিম সিদ্ধ, তারপরে হচ্ছে গিয়ে কলা, বাটার দিয়ে তো অবশ্যই করি, এগুলো আমি দিই। আর তুমি স্যান্ডউইচ করছো, আমি স্যান্ডউইচটা না খুব কম করি, মানে আলু স্টাফ টাফ দিয়ে অনেক সময় করি বাট ওটা কম, বেশিরভাগ ওই বাটার টাটার দিয়ে ডিম সিদ্ধ কলা এটাই থাকে, ঠিক আছে। তো বেশ ভালো কথা। আমরা কি দেখলাম, বাঁধাকপির স্টাফ দিয়ে একদম মানে বাটার ফাটার দিয়ে একদম সুন্দর করে সুন্দর করে দিল, তিনখানা ব্রেড বানা মানে তিনটে স্যান্ডউইচ বানালো 6টা ব্রেড দিয়ে, হ্যাঁ 6টা ছিল। তো যাই হোক, কাট করে সস ফস দিয়ে করলো, যাই হোক ভালো হয়েছে, ভালো হয়েছে। তারপরে আমরা কি দেখলাম,
তারপরে বিস্কুট খাচ্ছে, চা খাচ্ছে, তার আগে বিস্কুট চা খেলো, আর পিঁপড়ে, পিঁপড়েটা কিন্তু আমার বাড়িরও একটা সমস্যা। আমি ভেবেছিলাম কোথায় টুকলিকে বলবো যে টুকলি পিঁপড়েটা কি করে মানে কমাবো, সেখানে টুকলি বলছে টুকলির বাড়িতেও পিঁপড়ে টুকলি কমাতে পারছে না। টুকলি আমার আমার পিঁপড়েটা কি করে আমি কমাবো বলো দেখি। বিছানায় চাদর মানে 2 দিন অন্তর অন্তর ধুয়ে দিচ্ছি, কেচে দিচ্ছি, তাও ঘামে পিঁপড়ে হয়ে যাচ্ছে, বালিশে পিঁপড়ে, প্রত্যেকটা জায়গায় পিঁপড়ে। কত লক্ষণ দেখা দেবো, দিয়ে দিয়ে পাচ্ছি না। টুকলি এ সলিউশন তুমি বার করতে পারলে না? তো যাই হোক, এটা তো হলো পিঁপড়ে, চা বিস্কুট, বিছানায় খাওয়ার কি প্রয়োজন আছে টুকলি? তোমার ডাইনিং টেবিল আছে, তোমার যদি ডাইনিং টেবিল না থাকলে একটা কথা ছিল, সব বিছানায় খেতে হবে। ক্যামেরাটা ওই যে ছোট যে সেলফি স্টিক ওইটা টাঙিয়ে খাবে টেবিলে কি আছে? তো যাই হোক, ফুরফুরে হাওয়া, ফুরফুরে হাওয়া আর কি। ও টুকলি, আরেকটা কথা, তোমার তুমি বলছিলে তোমার নাকি পায়ে ব্যথা হয়েছে, তো কালকে যে ব্লগটা ছেড়েছো সেটা হচ্ছে ফ্রাইডে, তো তোমার হচ্ছে বৃহস্পতিবার, তুমি বলে পড়াতে যাও, কই পড়াতে যাওয়ার গল্পটা তো বললে না, তুমি বললে তুমি হেঁটেছো, প্রচুর হেঁটেছো, পায়ে ব্যথা হয়ে গেছে, তাহলে কি তুমি এখন আর পড়াতে যাও না? হ্যাঁ তুমি তো এই তো বলছিলে সোমবার আর বৃহস্পতিবার করে পড়াতে যাও, তাহলে পড়াতে যাওয়ার কি হলো? তুমি হেঁটেছো আর বামন হচ্ছে তোমাকে আনতে যেতে পারিনি, তা তুমি প্রচুর হাঁটা হেঁটেছো, তুমি অত হেঁটেছো কেন? তোমার যখন পায়ে ব্যথা তোমার জন্য আমার নিজের কষ্ট হচ্ছে যে এত কেন টুকলি হাঁটতে গেল, এত হাঁটাটা তো ঠিক হয়নি টুকলির। তো যেটা বলছিলাম আর কি, তুমি কেন পড়াতে যাওনি বলো তো টুকলি? ছাড়িয়ে দিয়েছে তোমাকে, সত্যি কথা বলো, সত্যি কথা বলো, ছাড়িয়ে দিয়েছে বোধ হয়। তো যাই হোক, তারপরে যেটা দেখলাম হচ্ছে আম টাম মেখে রেখে দিল। ও কতটা আম খেতে পারবে টুকলি? টক অম্বল হবে না টুকলি? যাই হোক, তোমার লিভার ফাংশন কন্ডিশন এক ক্লাস আছে, এক ক্লাস। যাই হোক টুকলি, আম মাখা ও ফ্রিজে রেখে দিল, সত্যি ওই আম মাখাটাকে কিন্তু খাওয়া দাওয়ার পরে আয়েস করে ও হেভি লাগবে, শরীরটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। তারপরে বানালো হচ্ছে সোয়াবিন, মোয়াবিন সিদ্ধ করে বানালো কোপ্তা। কেন টুকলি কোপ্তা মোপ্তা এত খাওয়ার কি আছে? যখন তুমি কোপ্তা খেতে থাকো তখন রোজ কোপ্তা, রোজ কোপ্তা, এই এঁচোড়ের কোপ্তা হচ্ছে, তার আগে কিসব বেগুন ফেগুনের কোপ্তা, রোজ কোপ্তা, রোজ কোপ্তা, আবার এখন করছো কি সোয়াবিনের কোপ্তা? কেন কি দরকার আছে? সোয়াবিনের পাতলা ঝোল করবে, আলুগুলো তুমি মেরে দেবে, বামনকে সোয়াবিন দেবে, একটু পটল দিতে পারো তার মধ্যে, তোমার রোজ কোপ্তা, রোজ কোপ্তা। কোপ্তার কালারটা কিন্তু ভালো হচ্ছে ভাই, তবে শুকনো শুকনো তরকারি কোপ্তা, আমরা কি জানি যে শুকনো শুকনো মানে বড়ার ঝোল টোল টেনে নেয় আর কি। তো এই যে কোপ্তাটা, এটা কি দিয়ে ভাত মেখে খাবে? এই যে আজকে আমি যে ধোকার ডালনা বানাচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু আমি আলু পটল দিয়ে দিচ্ছি, ওর মধ্যে সবজি অ্যাড করছি, শুধু ধোকার ডালনা আমি খেতে পারবো না, আমাদের বাড়িতে কেউ খেতে পারবে না, ডালটা তো আমাদের বাড়িতে লাগবেই আর কি টুকলি। তো বলছি যে ওই শুকনো শুকনো খেতে পারবে বামন? বললে তো ফ্রিজে ডাল টাল আছে, ভেন্ডি ভাজা টাজা করেছো, কিছুই দেখতে পারলাম না। সে যাই হোক, হয়তো বলেছো যখন নিশ্চয়ই করেছো, যাই হোক। তো পায়ে ব্যথা একটা কিন্তু বিশাল সমস্যা, বিশাল সমস্যা টুকলি, তোমার জন্য কষ্ট হচ্ছে। আর গতকাল তুমি যে আমাকে মানে ভিডিও দাওনি, তার জন্য যে আমি সুন্দর করে ভিডিও বানাতে পারিনি, রিয়েলি আই মিস ইউ, এতদিনের একটা সম্পর্ক তোমার সাথে আমার, কালকে ভিডিও দাওনি, তোমাকে কি পরিমাণে আমি মিস করেছি তুমি নিজেও জানো না, আমি কি পরিমাণে মিস করেছি তোমাকে জানো? আমার মানে দিবা রাত্রি তোমার স্বপ্ন নিয়ে চলে আসছে, এত পরিমাণ তোমাকে আমি মিস করছি। তো যাই হোক, এগুলো হলো। তারপরে কি দেখলাম আমরা, এইসব কোপ্তা ফোপ্তা মানে দিয়ে খাওয়া দাওয়া হলো। আজকে যে ব্লগটা ছেড়েছে সন্ধ্যাবেলায় হচ্ছে মানে বামন খেতে চেয়ে, সন্ধ্যাবেলায় তো এই সেজে গুজে মনে হয় ফেসবুকের জন্য ভিডিও আপলোড করেছে, তখন জ্ঞান দিল যে মানে স্কুলে যে রবীন্দ্রনাথের জন্মদিনে রবীন্দ্রনাথের গান টান এটা অবশ্যই হওয়া উচিত, আমাদের স্কুলেও হয়েছে, এবং আমাদের স্কুলেও আমরা চেষ্টা করি যে কোনো মানে কি বলবো নেতাজির সম্বন্ধে কিছু বলার, বিবেকানন্দের জন্ম, স্বামী বিবেকানন্দর জন্মদিনে, স্বামী বিবে মানে জির জন্মদিনে তার সম্পর্কে কিছু বলা, প্রত্যেকটা সম্পর্কে স্পিচ দেওয়া, না হলে তো তারা শিখবে না, জানবে না, তাই না? ছোটবেলা থেকেই বাচ্চাদের এই সমস্ত দিয়ে তাদের মানসিক সমস্ত কিছু গঠন করতে হবে। তো একটা কথা বলবো টুকলি, কিছু মনে করো না, রবীন্দ্রনাথের যে জন্মদিন, রবীন্দ্র জয়ন্তীর দিন তুমি যে ব্লগটা ছেড়েছিলে, আমাদের বামন কেন রবীন্দ্রসঙ্গীত জানেনি, তুমি ঠিকই বলেছো যে একটা বাচ্চাকে এটা স্কুলে শেখানো উচিত, কিন্তু বামন কেন রবীন্দ্রসঙ্গীতটা করলো না সেটার কৈফত দাও,
আর তার থেকে বড় কথা, তুমি কেন বামুনকে শেখালে না যে রবীন্দ্রসঙ্গীত গাও, বা তুমি ওইটা এডিট করে কেটে কেন দিলে না, কেন বামুনের গানটা রাখলে? আর বামুন তো সবসময় গানের মুডে আছে। কালকে কি বানালো, মানে ডিমের কষা দিয়ে বামুনের রুটি ফুটি খেতে ইচ্ছে করছে, ডিমের কষা কষা বানালো, টুকলি যাই হোক এইসব জ্ঞান ঠেন দিল, তারপরে বামুন মানে এত ফুরফুর হাওয়া দিচ্ছে, কি যে বললো বামুন, মানে এত গলার সাউন্ডটা কমে গেছে বামুন, কিছুই শুনতে পারলাম না তোমার কথা, কিচ্ছু শুনতে পারলাম না, আমার কানে এমনিও কম শুনি, তারপরে তোমার কথা আমার কানের ফুটোর মধ্যে গেল না, শুধু গানটাই শুনতে পেলাম। তবে বলি সবসময় তো রোমান্টিক গান কেন করো বলো তো বামুন, হ্যাঁ কখনো তো আমাদের জন্য একটু গান ঠান করতে পারো, একটু রবীন্দ্রসঙ্গীত হবে, একটু নজরুল গীতি হবে, একটু বাংলা বাংলা গান হবে, মানে একটু রোমান্টিক গান, একটু মানে একটু দেব ঠেবের এইসব গান ঠান হবে, যেসব সময় আমরা ভক্ত ছিল, একটু জিতের গান হবে, ঠিক আছে, সবসময় ওই হিন্দি, যাই হোক বামুন হয়তো এই টাইপের গানই বেশি ভালোবাসে। বামুন এর পরের দিন একটা কুমার শানুর খুব সুন্দর একটা রোমান্টিক সং তোমাকে শোনাতে হবে, কিন্তু এটা আমি বলছি, আমার মানে কি বলবো, আমার যাই হোক মানে একটা তো ইয়ে থাকেই তাই না, অধিকার তো থাকেই। বামুন একদিনকার টুকলিকে বলছিল যে, টুকলি বলছিল এগিয়ে যেতে পারবো তো, বামুন বলছে অবশ্যই, বলছে আশীর্বাদ করো, অবশ্যই বামুন আমাকে একটা আশীর্বাদের হাতটা মাথায় দিও, আমিও যেন এগিয়ে যেতে পারি এইভাবে। তারপরে এইভাবে কি হলো, টুকলির ব্লগটা শেষ হয়ে গেল, আর আমার ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি, কারণ আমার এখন প্রচুর কাজ। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যেটা বলতে ভিডিওর প্রথমে ভুলে গেছি, যারা কি আমার চ্যানেলটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।